চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরবো বলে, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পূজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নিয়ে মান করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে, বিচুলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিচুলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো সর্বভূতে সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি কসবায় যেতে দেব না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না, মাত্র ওই কটা ডলারে তোমাকে আমি দিয়ে দিতে পারি না। তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনোদিন তোমাকে আমি দশ হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি। কেননা তুমি আমার জ্বরের সময় জলপট্টি দিয়েছ সেই দুটো হাতেই। তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। তোমাকেই খোলা চিঠি লিখে গেলাম, মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানাই। আমার এই আঙুল না থাকলে তুমিও থাকতে না। আমার চল্লিশটা ফাল্গুন, আমার চল্লিশটা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখবো বলে। ওরা যখন তোমাকে এসে লড়িতে তোলে তখন আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লড়িতে তুলে দিতে? কোন প্রেমিক চায় তার পার্বতীকে লড়িতে তুলে দিতে? কোন ছেলে চায় তার মাকে লড়িতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, নাম করতে চাই না, ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত।